হ্যালো ফ্রেন্ডস, আমি প্রবীর। আপনারা দেখছেন বেঙ্গলি বার্ড পয়েন্ট ইউটিউব চ্যানেল। আশা করি আপনাদের পাখিদের খুব যত্ন নিচ্ছেন এবং যত্ন কী করে নেওয়া যায় আমার এই ভিডিওটাকে ফলো করুন। দেখুন, জাভা আপনারা বাড়িতেও রাখতে পারেন, কিন্তু সবথেকে জাভা বেশি বাচ্চা ওরা তুলে। এবার ওর থেকে যা বাচ্চা কিন্তু নষ্ট হয় না, যতগুলো ডিম পাড়ে সেই ততইগুলোই কিন্তু বাচ্চা বেশিরভাগ ফোটে। এবার আমার এখানটায় 2 পেয়ার জাভা আছে। এই 2 পেয়ার জাভারে 1 পেয়ার কিন্তু বাচ্চা সম্ভবত ফোটার মতন হয়ে গেছে, আর 1 পেয়ার কিন্তু ডিম পেড়েছে। এটা আপনাদের আমি দেখাবো। এবার দেখুন, জাভাকে আপনারা মানে ডিম পাড়ার আগে ওদের ভালোভাবে প্রোটিন খাবার দিতে হবে। যেরকম ধরুন, আপনারা ডিমের সিদ্ধ করে দিবেন, তার সঙ্গে বিস্কুট মাখিয়ে ডিমকে সিদ্ধ করে ওটাকে ছোট ছোট করে পুড়ে নেবেন, এতে দিয়ে ওদেরকে দিবেন। এবং ওদের বেশি পছন্দ করে খাবারটা যেটা হচ্ছে ধান। এই দেখুন, আমার এখানটায় বেশিরভাগ ধান দেওয়া আছে, আর এটাতে আমার ব্ল্যাক সিডও আছে, তারপরে তোমার সূর্যমুখী দানাও আছে, যেটা সূর্যমুখী বীজ বলে। হ্যাঁ, এবার ক্যানারি সিডও আছে, এবার ব্ল্যাক সিডও দেওয়া আছে, তারপরে আপনার স্নো বীজের দানা দেওয়া আছে। দেখুন, এবার বেশিরভাগ ওদেরকে আপনারা দেবেন ধানটা বেশি ইউজ করবেন। ধানটা খেতে খুব ভালোবাসে ওরা। এবার আমাদের পাড়া গ্রামে তো ধান চাষ প্রচণ্ড হয়, এই জন্য ধানের কোনো সমস্যা থাকে না ধান দেওয়ার জন্য। দেখুন, আর আজকে ওদের একটু আমি দিয়েছি কুমড়ো, মিষ্টি কুমড়ো। দেখুন, মিষ্টি কুমড়োকে আমি ওদেরকে আজকে দিয়েছি। ওটা ছোটো ছোটো করে পুড়ে নিয়েছে ওটাকে, মিষ্টি কুমড়োটাকে, তারপর ওদের দিয়েছি। আর কিছু শাকও সঙ্গে দিয়েছি আমি, শাকও খেতে ভালো পাচ্ছে। এটা হচ্ছে কুমড়ো শাক। চলুন এবার আমার এই জাভার কী প্রোগ্রেস দেখা যাক। দেখুন, ফিমেল কিন্তু ডিমে তা দিচ্ছে, আপনারা দেখছেন। দেখুন, ফিমেল ডিমের মধ্যে বসে তা দিচ্ছে, মেলটা বাইরে আছে। দেখছেন, সব থেকে এদেরকে ভালো বিড়ার বলা হয়। এবার প্রচণ্ড বাচ্চা তোলে ওরা। আর কত সুন্দর দেখুন ওরা বাসা বানিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওর পেটের নিচেও ডিম দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর করে বাসা বানিয়েছে। এবার আপনারা নেস্টিং মেটেরিয়াল দিয়ে দিলে ওরা নিজের মতন বাসা বানিয়ে নেয়। দেখুন, আমার আর 1 পেয়ার ডিম পেড়েছে, ওটাও দেখাচ্ছি আপনাদের। এখানটায় আছে সিলভার আর ব্ল্যাক। জাভা 3, 4, 5 কালারের মতন হয়। দেখাই, দেখছেন এখানটায় ডিম পেড়েছে 2, 4, 7 পিস ডিম পেড়েছে। দেখুন, 7 পিস ডিম পেড়েছে, কিন্তু সব ডিম কিন্তু ফোটার মতন হয়ে গেছে। দেখুন, এখানটায় আছে সিলভারের সঙ্গে ব্ল্যাক জাভা সিলভার। দেখুন, এবার দেখুন ওদেরকেও আমি সেই একই ফুড দিয়েছি, মানে মিক্সড সিড দিয়েছি। দেখুন, ধানের পরিমাণটা বেশি, সব থেকে ধানগুলো খেতে ভালোবাসে। এবং আমার ডিমের খোসা দেওয়া আছে, কিন্তু আপনারা ভুল করে ডিমের খোসা যখন বাচ্চা ফুটে যায় তখন কিন্তু ডিমের খোসা দেবেন না। কারণ ডিমের খোসা
ওদের ছোটো বাচ্চা যখন হয় ওদেরকে ডিমের খোসা খেয়ে যখন তা মা বাবা খাওয়াতে যাবে কিন্তু ওই ডিমের খোসা ছোটো বাচ্চার কিন্তু গলায় লেগে যেতে পারে। এই জন্য বাচ্চা ফুটে গেলে কিন্তু ডিমের খোসা কোনো প্রকারে খাঁচার মধ্যে দেবেন না, কারণ ওই ডিমের খোসা খেলে বাচ্চাদের গলায় লেগে যেতে পারে কিন্তু প্লাস সেই জন্য বাচ্চাগুলো মরে যায়। আর ওদের একটু যত্ন নেবেন, যেটা পার ডে ওদের জলটা, খাবারের জলটা চেঞ্জ করে দিবেন, পার ডে জল চেঞ্জ করে দিতে হবে।